ট্রেজারি অফিসের স্বচ্ছতা বজায় রাখার নির্দেশ দিলেন অর্থমন্ত্রী অজন্তা নেউক ট্রেজারির কাজকর্মে কোনো ধরনের দুর্নীতি বরদাস্ত করা হবে না মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার শাসনকালের শুরু থেকে সরকারি কাজকর্মের স্বচ্ছতার উপর গুরুত্ব দেওয়া হয়েছে কোনো ধরনের অভিযোগ যাতে না শোনেন তা নিশ্চিত করার ক্ষেত্রে কাছাড়ের জেলা আয়ুক্ত মৃদুল যাদবকে নির্দেশ দিয়েছেন অর্থমন্ত্রী অজন্তা নেউক বুধবার দুই তলা বিশিষ্ট কাছাড় ট্রেজারি কার্যালয়ের নতুন ভবন উদ্বোধন করে অর্থমন্ত্রী অজন্তা নেউক এ কথাগুলো বলেন এদিন অনুষ্ঠানে উপস্থিত ছিলেন শিলচর বিধায়ক দীপায়ন চক্রবর্তী জেলা আয়ুক্ত মৃদুল যাদব পুলিশ সুপার নোমল মাহাত্তা সিও প্রণব বরা ট্রেজারি অফিসার শমীম আক্তার নবেন্দু সিনহা প্রমুখ মন্ত্রী অজন্তা নেউক বলেন আজ একটি শুভদিন তার দুটি মন্ত্রক অর্থ ও সমাজ কল্যাণ বিভাগ ভবনের উদ্বোধন করা হয়েছে তিনি বলেন কোষাগারের গুরুত্ব অপরিসীম সরকারি কাজের জন্য একটি কোষাগারের কাজকর্মে স্বচ্ছতা বজায় রাখতে হয় সাংবাদিকদের প্রশ্নের জবাবে তিনি বলেন আগামী দশই ফেব্রুয়ারি রাজ্য সরকারের বাজেট পেশ করবেন তিনি সমগ্র রাজ্যের উন্নয়নমূলক কাজকর্মের সঙ্গে অর্থ বরাদ্দ করা হবে পরাক উপত্যকার জন্য বলে জানান এদিকে বিধায়ক দীপায়ন চক্রবর্তীর বক্তব্যে মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা

এতিয়া মই বিত্তমন্ত্ৰী হিচাপে আমি কি কৰো বিত্তমন্ত্ৰী হিচাপে নাজানে যিমানখিনি ৰাজ্য চৰকাৰৰ পেঞ্চন বা অন্য

আস্থা প্ৰমাণ পত্ৰ লাগি আছে মুখ্যমন্ত্ৰী ডাঙৰীয়ে যিদিনা মানে চৰকাৰ দায়িত্ব লৈছে তেতিয়াৰ পৰা তেখেতে মানে স্বচ্ছভাৱে নিকাভাৱে সকলো কাম পৰিচালনা কৰিছে আপোনালোকে নিজে দেখিছে যে এতিয়া আমি আমাৰ চৰকাৰে হায়েষ্ট আমি লেনা দেনা কেনেকৈ কৰিছোঁ যে ডি পি টি ডাইৰেক্ট বেংক ট্ৰান্সফাৰ গতিকে বেংকবিলাকৰ যথেষ্টখিনি দায়িত্ব বাঢ়িছে ট্ৰেজাৰীৰ লগে লগে ট্ৰেজাৰীৰ জৰিয়তে সকলো এতিয়া চৰকাৰী বিল যিমানখিনি পাছ কৰিব লাগে ট্ৰেজাৰী পাছ কৰিব লাগে ট্ৰেজাৰী চাগে নহ'লে কোনো কাম কাজ নহয় আগত